আসসালামু আলাইকুম। এটা হলো শুটকি মাছের সংরক্ষণ। যে আত্রাই নদীর উপরে এইভাবে মাচার উপর শুটকি সংরক্ষণ হয়। শুটকি সাধারণত এইভাবেই সংরক্ষণ করা হয়। শুটকির বড় আড়তদার হলো সৈয়দপুর, তারপরেও কিন্তু নাটোর, সিংড়া, আত্রাই এই নদী এলাকায় চরণ বিলের এরকম শুটকির আড়ত কিন্তু আমাদের চোখে পড়ে। শুটকি শরীরের পক্ষে কিন্তু আসলেই ভালো। শুটকি মাছের মধ্যে কিন্তু প্রচুর ক্যালসিয়াম আছে। আর বাঙালি শুটকি পছন্দ করে খুবই। বাঙালির মধ্যে একটা ট্র্যাডিশনাল খাবার হলো শুটকি।